हेलो स्टूडेंट्स, आज हम लोग वीडियो थे विगत बचरे आसार WBCS और अन्य कम्पिटिटिव एग्जाम जावतीय प्रिवियस ईयर प्रश्नगुल आलोचना करब। सो नाउ लेट्स स्टार्ट। प्रथम प्रश्न हे निम्न उल्लेखित कौन स्थानीय भारतीय उपमहदेश प्राचीनतम कृषिकार्य साक्ष्य मेले? कुतुबगढ़, मेहरगढ़, कोयटा और कालात। आंसर है मेहरगढ़, जेखने कृषिकार्य साक्ष्य मेले। पर प्रश्न, अशोक शिलालिपि और ब्राह्मी लिपि पाठोद्धार करें के? अलेक्जेंडर कानिंगहम, जेम्स प्रिंसेप, मैक्स मुलार, मार्टिमार हुईलर। वेरी वेरी इम्पोर्टेंट प्रश्न। अशोक शिलालिपि पाठोद्धार करें जेम्स प्रिंसेप। नेक्स्ट प्रश्न, गुप्तवंशर उत्तराधिकारी हिसाब से समुद्रगुप्तर परवर्ती शासक हन के? द्वितीय चंद्रगुप्त। गुप्तवंशर उत्तराधिकारी हिसाब से समुद्रगुप्तर परवर्ती शासक हन द्वितीय चंद्रगुप्त। पर प्रश्न, मिच्छकटिकम नाटकटी रचयिता के छिलेन? विशाख दत्त, शूद्रक, भानुभट्ट एवं भास। आंसर है शूद्रक। मिच्छकटिकम नाटकटी रचयिता छिलेन शूद्रक। गौतम बुद्ध कोथाय निर्वाण लाभ करें? गौतम बुद्ध कोथाय निर्वाण लाभ करें? बुद्ध कयाय? मालिक काफूर कार सेनापति छिलेन? अलेक्जेंडर अलाउद्दीन खलजी सेनापति छिलेन मालिक काफूर। फतेहपुर सिक्रीते इबादखाना निर्माण करेछिलेन के? फतेहपुर सिक्रीते इबादखाना निर्माण करें सम्राट अकबर। नेक्स्ट प्रश्न, भास्को दा गामा कबे भारते पदार्पण करें? 1498 ख्रीस्टाब्दे भास्को दा गामा भारते पदार्पण करें। कार अनुमति क्रमे इंग्रेज ईस्ट इंडिया कम्पानी सूराटे प्रथम कारखाना स्थापन करें? जहांगीर। आंसर है बी ऑप्शन, जहांगीर। जहांगीर अनुमति क्रमे ईस्ट इंडिया कम्पानी सूराटे प्रथम कारखाना स्थापन करें। पर प्रश्न, बक्सारे युद्ध कत साले है? 1764 ख्रीस्टाब्दे बक्सारे युद्ध है। पर प्रश्न, कौन राजपूत शासक अकबर समसामयिक नन? जसवंत सिंह। जसवंत सिंह अकबर समसामयिक छिलेन ना। पर प्रश्न, हिंद धर्म तारक अर्थात हिंदू धर्म रक्षागत उपाधि नेन के? शिवाजी। निम्नलिखित मध्य के फरासीदेर साथे जुक्त छिलेन? टीपू सुलतान। आंसर है डी ऑप्शन, टीपू सुलतान फरासीदेर साथे जुक्त छिलेन। पर प्रश्न, के खालसा प्रवर्तन करें? गुरु गोविंद सिंह खालसा प्रवर्तन करें। आंसर है सी ऑप्शन। भारतेर कौन गवर्नर जनरल भारत द्रुततम रेलपथ निर्माण कथा बोलें? लॉर्ड डालहौसी भारत द्रुततम रेलपथ निर्माण कथा बोलें। वाणिज्य उद्देश्य कारा प्रथम भारत एसेछिलेन? वाणिज्य उद्देश्य पर्तुगीजरा भारत एसेछिलेन। बक्सारे युद्ध समय बांगलार नवाब के छिलेन? मिर्जापुर। बक्सारे युद्ध समय बांगलार नवाब छिलेन मिर्जापुर। आंसर है बी ऑप्शन। पर प्रश्न, के हिंदू पेट्रियटर सम्पादक छिलेन? हरिश्चंद्र मुखार्जी हिंदू पेट्रियट पत्रिकार सम्पादक छिलेन। बुद्धचरित ग्रंथटी रचयिता के? अश्व घोष। কোন গ্রন্থ নীলচাষীদের দুঃখ কষ্টের বিবরণ দেয়? নীলদর্পণ। অ্যান্সার হবে বি অপশন। নিম্নলিখিত হরপ্পা পদ্মস্থলগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? সুরকোডাটা, লোথাল, ধোলাভিরা এবং বানওয়ালি। অ্যান্সার হবে বানওয়ালি, যেটি গুজরাটে অবস্থিত নয়। অ্যান্সার হবে ডি অপশন। নেক্সট প্রশ্ন,
কোন রাজ্যটি বর্তমান বিহারের পাটনা ও গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? মগধ। অ্যান্সার হবে সি অপশন, মগধ। মগধ রাজ্যটি বর্তমানে বিহারের পাটনা ও গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে ভারতে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে ভারতে আসেন মেগাস্থিনিস। গৌতম বুদ্ধ তার বাণী কোথায় প্রথম প্রচার করেন? সারনাথ। অ্যান্সার হবে সি অপশন, গৌতম বুদ্ধ তার বাণী প্রচার করেন সারনাথে। গ্রিক লেখকদের রচনায় কাকে সান্দ্রোকোটাস বলা হয়েছে? চন্দ্রগুপ্ত মৌর্যকে সান্দ্রোকোটাস বলা হয়েছে। কিতাবুল হিন্দ কার রচনা? কিতাবুল হিন্দ অলব্রিনির রচনা। অ্যান্সার হবে পি অপশন। কোন শাসক গুপ্তহুন আক্রমণ প্রতিহত করেছিলেন? স্কন্দগুপ্ত। অ্যান্সার হবে সি অপশন, স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হচ্ছেন বরাহ মিহির। কোন ঐতিহাসিক প্রাচীন ভারতের ইতিহাসের উপর গবেষণার জন্য বিখ্যাত? রামশরণ শর্মা প্রাচীন ভারতের ইতিহাসের উপর গবেষণার জন্য বিখ্যাত। অ্যান্সার হবে সি অপশন, রামশরণ শর্মা। পরের প্রশ্ন, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেন? প্রথম রাজেন্দ্র গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেন। অ্যান্সার হবে এ অপশন, গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেন প্রথম রাজেন্দ্র। নেক্সট প্রশ্ন, কে চাহলগানি অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন? গিয়াসউদ্দিন বলবন চাহলগামী অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে, কে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন? আলাউদ্দিন খলজি বাজার নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, গোলামগিরি গ্রন্থটি কে লেখেন? জ্যোতিবা ফুলে গোলামগিরি গ্রন্থটির লেখক জ্যোতিবা ফুলে। অ্যান্সার হবে সি অপশন, ইনি একজন সমাজ সংস্কারক মহারাষ্ট্রের। পরের প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত হিন্দুদের মধ্যে কে প্রথম তিন ইলাহি তহিদি ইলাহিতে যোগ দেন? তিন ইলাহি বা তহিদি ইলাহিতে যোগ দেন? বীরবল। অ্যান্সার হবে ডি অপশন, বীরবল। পরের প্রশ্ন, হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়? অ্যান্সার হবে সি অপশন, আকবরের সময় নিষিদ্ধ হয়। হিন্দু নারীদের সতী প্রথা মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে নিষিদ্ধ হয়। পরের প্রশ্ন, কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? ইলতুতমিশ কুতুব মিনারের নির্মাণ কার্য সমাপ্ত করেন। অ্যান্সার হবে সি অপশন। পরের প্রশ্ন, কাদম্বরীর রচয়িতা কে? কাদম্বরীর রচয়িতা হলেন বাণভট্ট। অ্যান্সার হবে ডি অপশন, বাণভট্ট। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? জীবক। অ্যান্সার হবে ডি অপশন, জীবক। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? কালীবঙ্গান। মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? বিম্বিসার। অ্যান্সার হবে এ অপশন, বিম্বিসার। অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক ছিলেন কে? কৃষ্ণদেব রায়। অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক ছিলেন কৃষ্ণদেব রায়। মৌর্য শাসক যিনি তার আদেশ লিপিগুলিতে প্রিয়দর্শী নাম ব্যবহার করতেন তিনি কে? তিনি হচ্ছেন অশোক। অ্যান্সার হবে পি অপশন। পরের প্রশ্ন, চীন পর্যটক হিয়েনসাং চীনা পর্যটক হিয়েনসাং ভারতে আসেন যার শাসনকালে তিনি হলেন কে? তিনি হলেন হর্ষবর্ধন। হিয়েনসাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। সুলিকুল নীতি প্রবর্তন করেন কে? সুলিকুল নীতি প্রবর্তন করেন সম্রাট আকবর। অ্যান্সার হবে এ অপশন, সম্রাট আকবর। পরের প্রশ্ন, রানা প্রতাপের রাজপুত বংশ ছিল সোলাঙ্কি। অ্যান্সার হবে সি অপশন, রাজবংশ ছিল সোলাঙ্কি। এখানে সঠিক অ্যান্সার হবে সিসুদিয়া, সোলাঙ্কিটা হবে না। যাই হোক,
পরে প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে রাজমনামা যে গ্রন্থটি ফরাসি অনুবাদ সেটি হলো উপনিষদ রামায়ণ গীতা মহাভারত, এটি হচ্ছে মহাভারতের ফরাসি অনুবাদ রাজমনামা। অ্যান্সার হবে ডি অপশন, রাজমনামা গ্রন্থটির ফরাসি অনুবাদ সেটি হলো মহাভারতের। নীলদর্পণের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। অ্যান্সার হবে বি অপশন। মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দেন কে? বিরসা মুন্ডা। পরের প্রশ্ন, সতী প্রথা আইনত নিষিদ্ধ করার বছরটি ছিল 1829 সাল। সতী প্রথা আইনত নিষিদ্ধ করার বছরটি ছিল 1829 সালে। জাতীয়তাবাদী সংগঠন পুনা সর্বজনীনিক সভা প্রতিষ্ঠা হয় যে বছর সেটি হল 1870 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন 1885 সালে যে শহরটিতে অনুষ্ঠিত হয় সেটি হল বোম্বাই। অ্যান্সার হবে বি অপশন। যে ভাইসরয় তিব্বতে ইয়াং হাজব্যান্ড মিশন পাঠান তিনি হলেন কার্জন। হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন কে? এম কে গান্ধী হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে দেওয়ান ভেলু থাম্পির বিদ্রোহ যে দেশীয় রাজ্য গড়ে ওঠে সেটি ছিল তিরুবাঙ্কুর। ব্রিটিশদের বিরুদ্ধে দেওয়ান ভেলু থাম্পির বিদ্রোহে যে দেশীয় রাজ্য গড়ে ওঠে সেটি ছিল তিরুবাঙ্কুর। অ্যান্সার হবে সি অপশন। কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত? অ্যান্সার হবে বি অপশন, যদুনাথ সরকার। কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছেন? সম্রাট বাবর তার নিজের আত্মজীবনী রচনা করেছেন। সদনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন কে? ঔরঙ্গজেব। সদনামী বিদ্রোহে যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মুঘল সম্রাট? দ্বিতীয় আকবর। অ্যান্সার হবে সি অপশন। দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে অর্থাৎ দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেন তিনি ছিলেন? অ্যান্সার হবে সি অপশন, মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরিত করেন। আইনি আকবরী গ্রন্থের লেখক কে? আবুল ফজল। অ্যান্সার হবে বি অপশন। মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখরুকে মৃত্যুদণ্ড দেন তিনি ছিলেন তেগ বাহাদুর। অ্যান্সার হবে এ অপশন। কে সম্পুকা সংবাদপত্রটি শুরু করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পুকা সংবাদপত্রটি শুরু করেন। অ্যান্সার হবে সি অপশন। হরপ্পার কোন অঞ্চলে ধান চাষের সঙ্গে যুক্ত? লোথাল অঞ্চলটি ধান চাষের সঙ্গে যুক্ত। পরে প্রশ্ন, ভারতীয় পদ্মতত্ত্বের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার কানিংহামকে ভারতীয় পদ্মতত্ত্বের জনক বলা হয়। নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? ব্রহ্ম সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন, সবকটি। অ্যান্সার হবে ডি অপশন। বৌদ্ধ ধর্ম মতে সকল দুঃখের কারণ কোনটি? তৃষ্ণা। বৌদ্ধ ধর্ম মতে সকল দুঃখের কারণ হচ্ছে তৃষ্ণা। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সামাজিক গণতান্ত্রিক প্রস্তাব পাস করেছিল? লাহোর। অ্যান্সার হবে লাহোর অধিবেশনে। উপনিষদগুলি সংকলিত হয়েছিল মোটামুটি খ্রিস্টপূর্ব 800 অব্দে। অ্যান্সার হবে এখানে বি অপশন। নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন স্পষ্টভাবে অঙ্কিত হয়েছিল? মুদ্রারাক্ষস গ্রন্থে। অ্যান্সার হবে ডি অপশন। কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতীয় সিভিল সার্ভিস অর্থাৎ ICS প্রবর্তিত হয়েছিল? লর্ড কর্নওয়ালিস। অ্যান্সার হবে ডি অপশন, লর্ড কর্নওয়ালিস। ভারতের সর্বাপেক্ষা প্রসিদ্ধ ইন্দো গ্রিক শাসক কে ছিলেন? মিনান্দার। অ্যান্সার হবে সি অপশন।
খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতে যে ত্রি শক্তির প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল তাতে অংশগ্রহণকারী শক্তিগুলি কারা ছিল? পাল, পোথিয়ার, রাষ্ট্রকূট। অ্যান্সার হবে বি অপশন, পাল, পোথিয়ার এবং রাষ্ট্রকূট। ইসলামের সঙ্গে ভারতের প্রাথমিক সংযোগ ঘটেছিল কিভাবে? সুফি সন্ত এবং আরবীয় পর্যটকনের মাধ্যমে। অ্যান্সার হবে ডি অপশন, সুফি সন্ত এবং আরবীয় পর্যটনগণের মাধ্যমে। নিম্নলিখিত কোন গ্রন্থখানি বলবনের সময়কাল সম্পর্কে বিবরণ প্রদান করে? তারিখি ফিরোজশাহী। অ্যান্সার হবে সি অপশন, তারিখি ফিরোজশাহী। নেক্সট প্রশ্ন, কবে কার অধিনায়কত্বে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠিত হয়েছিল রাজবীর। অ্যান্সার হবে সি অপশন, ক্যাপ্টেন মোহন সিংয়ের নেতৃত্বে সিঙ্গাপুরে 1942 সালে এটি গঠিত হয়। পরের প্রশ্ন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে, দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? জালাউদ্দিন খলজি। অ্যান্সার হবে সি। বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? হাম্পিতে। অ্যান্সার হবে সি অপশন। নিম্নলিখিত কোন ব্যক্তি তিন ইলাহির একজন সদস্য হয়েছিলেন? রাজা বীরবল। অ্যান্সার হবে ডি অপশন, রাজা বীরবল। কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? যাবতীয় রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত। মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল ফার্সি। কে দুয়াশপা ও সিয়াশপা ব্যবস্থা চালু করেছিলেন? জাহাঙ্গীর। অ্যান্সার হবে সি অপশন। 1621 খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিলেন? সুরাটে। অ্যান্সার হবে বি অপশন, সুরাট। রঞ্জিত সিং কোন মিশেলের নেতা ছিলেন? সুখারচরিয়া মিশেল। অ্যান্সার হবে এ অপশন, সুখারচরিয়া মিশেল। টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? লর্ড ওয়েলেসলির হাতে টিপুর চূড়ান্ত পরাজয় হয়েছিল। কে বারভাই সভা সংগঠিত করেছিলেন? বারভাই সভা কে সংগঠিত করেছিল? নানা ফড়নবিশ। অ্যান্সার হবে ডি অপশন, নানা ফড়নবিশ বারভাই সভা সংগঠিত করেছিলেন। প্রশ্ন, আবুল ফজলের রচনায় অবর্ণিত মুঘল চিত্রশিল্পীকে চিহ্নিত করুন। এখানে চারটি অপশন আছে, ফারুক, মুসকিন, মানসুর ও মুখন্ত। অ্যান্সার হবে সি, মনসুর। পিটের ভারত আইন কোন সালে প্রণীত হয়? 1784 সালে। 1835 খ্রিস্টাব্দে ভারতের সরকারি ভাষারূপে ইংরাজি ভাষা কোন ভাষায় পরিবর্তে প্রচলিত হয়? ফার্সি ভাষার পরিবর্তে। অ্যান্সার হবে বি অপশন। সো থ্যাংক ইউ ওয়াচিং দিস ভিডিও। বাকি প্রশ্নের অ্যান্সারগুলো আমরা আরেকটি ভিডিওতে আপলোড করবো, সুতরাং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো এবং কমেন্ট করো। থ্যাংক ইউ ওয়াচিং দিস ভিডিও।